হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে জানো তো আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে হাঁচি চ্যালেঞ্জ। সবাই করছে, তা আমিও ভাবলাম আমিও চেষ্টা করি একটু। তো দেখো, চেষ্টা করি পারি কি না। দেখো, সবাই করছে বলে আমারও ইচ্ছা হলো একটুখানি করি। আমাকে কেউ রিকোয়েস্ট করেনি, এটা আমি নিজেই সবারই ভিডিও দেখে ভাবলাম একটু আমিও চেষ্টা করি, আমিও পারি কিনা। চ্যালেঞ্জ তো আমি না অনেকবার আমি নাকে কাঠি দিয়ে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু পারিনি গো। তো আজকে ভাবলাম যে একটু এই দেখো এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, তো এই লঙ্কার গুঁড়ো দিয়ে একটু চেষ্টা করি পারি কিনা। তো ঠিক আছে, দেখো পারি কিনা। আর যদি কোনো ভুল হয়ে থাকে একটু ক্ষমা করে দিও নিজের মনে করে। ঠিক আছে, চেষ্টা করি। একটা তিনটে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। হাঁচগুলো এসেও বন্ধ হয়ে যাচ্ছে। কটা হলো? 4টে না 5টা? আর বেশি পারবো না গো। এই আর চোখ জ্বলে যাচ্ছে পুরো। একই লঙ্কা আছে, তার মধ্যে দিতে দিতে ঠান্ডা লেগে গেল। তো ঠিক আছে,
এই চ্যালেঞ্জটা করলাম, কেমন লাগলো তোমাদের বলবে অবশ্যই। এটা একটু ছোট করে করলাম, কারণ চেষ্টা করলাম পারি কি না। তো ঠিক আছে, আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আবার পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।